তামাটে কাঠঠোকরা, বৈজ্ঞানিক নাম ব্লিথিফিকাস pyrrhotis, ইংরেজি নাম বে উডপিকার। পিসিডি পরিবারের ব্লিথিপিকাস গণের একটি পাখি। তামাটে কাঠঠোকরা পাখিটি বাংলাদেশ, ভুটান, কম্বোডিয়া, চীন, হংকং, ভারত, লাওস, মালয়েশিয়া, মায়ানমার, নেপাল, থাইল্যান্ড এবং ভিয়েতনামে পাওয়া যায় এবং বাংলাদেশের সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে দেখা যায়। বৈশ্বিক অবস্থায় পাখিটি ন্যূনতম বিপদগ্রস্ত এবং বাংলাদেশের অবস্থায় অপ্রতুল তথ্য। পাখিটি লালমাথা কাঠঠোকরা নামেও পরিচিত।